বন্ধুরা, তোমরা কিরকম আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি বানাবো ঘুগনি। আমি এখানে ছোলা নিয়েছি, আলু নিয়েছি। এটাকে কুকারে আগে আমি সেদ্ধ করে নেবো। আগে ভালোভাবে ধুয়ে নেব। আমি ঘুগনির জন্য এখানে পেঁয়াজ নিয়েছি, লঙ্কা, রসুন, একটু আদা, ধনিয়া পাতা আর টমেটো। এটাকে এবার ভালোভাবে ধুয়ে নেব। আমি মশলা ছাড়াই করবো। সরষের তেল দিচ্ছি, একটু চিনি দিচ্ছি, শুকনো লঙ্কা, জিরা। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, ধনিয়া পাতা সব একসাথে দিয়ে দিলাম। এই ঘুগনিটা মশলা ছাড়া, তবে খেতে ভালো হবে। আমি আলু আর ছোলাটা দিয়ে দিব, এটা সেদ্ধ করে। প্লিজ বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। প্লিজ বন্ধুরা, প্লিজ। ঘুগনিটা রুটি দিয়ে, লুচি দিয়ে, মুড়ি দিয়ে, ভাত দিয়ে ভালো লাগবে খেতে। এবার জল দেব। ঘুগনিটা হয়ে গেল। Am I paranoid? I swear a void is forming and they're scared I walk a straight path. Not many can say that. I like to play fast. Cross me and there's payback. You better pray that I don't see your face.